বন্ধুরা, আমরা আবার ফেরত চলে এসেছি অনেকদিন পর খাই খাই চ্যালেঞ্জ নিয়ে। তো যেহেতু অনেকদিন পর, তার জন্য আজকে আমাদের কাছে স্পেশাল কি আছে বলো? ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ফ্রাইড রাইস আর চিলি চিকেন সিম্পলের মধ্যে। তো এটা খেতে হবে। তো কে কত আগে খেতে পারে সেটাই হচ্ছে, জানোই তোমরা, সেটাই আমাদের কাছে চ্যালেঞ্জ থাকে। আর এখানে মনা ছোট, মনার ভাতও কম আছে, আর আমার একটু রাইসের পরিমাণটা বেশি আছে। তো চলো সামনে খাওয়ার, তো বেশি কথা না বাড়িয়ে খাওয়ারটা শুরু করা যাক। কি বলছে? এই খেতে বসতে না বসতেই আমি ক্যাপসিকাম খাবো না, তুমি এত সবজি কেন দাও? আবার ওদিকে চ্যালেঞ্জ ভিডিওও করবে। তো বন্ধুরা, এতদিন ছিল রিদ্ধিমার পরীক্ষা, তো এর জন্য আমরা সব রকম এসব থেকে একটু বিরতি নিয়েছিলাম। তো আবার আমরা চলে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দিও আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো খাওয়া শুরু করি। চিলি চিকেনের মাংসগুলো অনেক বেশি সফট হয়েছে বন্ধুরা। আর এটা মা বানিয়েছে, অনেক টেস্টি। মা বানালেই ওর কাছে টেস্টি লাগে। তোমরা কে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে ভালোবাসো অতি অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। রাইস আমার কাছে এমনি শুধু শুধুই ভালো লাগে। আজকে আমি জল খাবো না। আজকেও জল খাবে না বলছে। ও খেতে বসে এক গাদা করে জল দিয়ে খায়, তো আজকে বলছে আমি জল খাবো না। একটু জোরে বলো কথা, তাহলে বন্ধুরা শুনতে পাবে না আমার কথা। তো বলছে আমি যখন বাড়িতে খেতে বসি তখনও জল খাই, এখনো তার জন্য বলছি এখন একটু বেশি জল খাবো না খাওয়ার সময়। অনেক গুণ আছে। ওর তরকারিগুলো রেখে দেবে আর ভাতটা খেয়ে নেবে, আর আপনি ফ্রাইড রাইস করে খাবেন।
বন্ধুরা গ্রেভিটা দিয়ে পারবে, আমি হচ্ছে শেষ ফিনিশিং এর টান দিই, আরো প্রথম থেকেই খেতে লাগে তাড়াতাড়ি করে। মা গ্রেভি চাই, আমি একটা তো মাত্র গ্রেভি দিলাম। জানো তো আমি তাড়াতাড়ি খেতে পারি না, ও পারে আমি পারি না। এটা দিয়ে দিল দেখো। আর তো চিকেনের মধ্যে আমি পনিরও দিয়ে দিয়েছিলাম একটুখানি। পনির ছিল, তুই বুঝতে পারিস নি? ও বুঝতে পারিনি, চিকেনের মধ্যে একটা পনিরও দিয়ে দিয়েছিলাম বন্ধুরা একটু। আসতে খাও, খাবো না। সময় আছে। পরীক্ষার খাতায় লেখার সময় লিখতে গিয়ে তখন সবাই কম করে যায় ওর ক্ষেত্রে। আর এখন বললাম সময় আছে। ওর খুব মজা হয় নিতে গেলে, মাকে পানিশমেন্ট দেওয়ার ব্যাপার থাকে। ওর মাথায় যত উৎকুটনি বুদ্ধি দরুন পানিশমেন্ট। আজকে আমি একটা হেভি পানিশমেন্ট দেবে। বন্ধুরা এমন একটা খাওয়ার কথা বলবে যেটা কোয়ান্টিটিটা সমান থাকলো ওরা আর আমার। আমি জানি তো কি বলবো। তুই বল। সামোসা। সামোসা? সিঙ্গারা আমার ভালো লাগে না। আমারও। কত আজকে খাওয়াটা অনেক ভালো খেলাম বন্ধুরা, অনেক। কিন্তু হেরে গেছে, তাই এখন পানি। ঠিক আছে, ভালো পানিশমেন্ট বা। আচ্ছা। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ কাকতালি শেষ হয়ে গেছে আর আমার থালিতে এখনো রয়েছে। তো আমি খাওয়ারটা শেষ করে নিই আর তোমাদের সাথে আবার দেখা করছি নেক্সট ধাপে পানিশমেন্ট নিয়ে। হাত ধুয়ে চলে এসেছি আর মনা কী সব শাস্তি হবে জানি না। তো এই দেখো কী সব নিয়ে এসেছে, তুই বল তো শাস্তি। এইখানে নিচে একটা বোতল, বোতলে এরকমকে ঠিক লাগানো, বোতলে ঢাকনি লাগানো আছে। এখানে নিয়েছে একটা গ্লাস, গ্লাসে আছে জল, তোমরা দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখতে পাচ্ছ আছে জল। এবার এই জলটাকে আমি বোতলের মধ্যে অর্ধেকটা ভরবো, তারপরে না এমন হবে এটাকে। আচ্ছা, ও এখন ভিডিওতে দেখে যেগুলো ট্রেন্ডিং থাকে না, যে কি বলে ট্রেন্ডিং ভিডিওগুলোতে, সরি ট্রেন্ডিং ভিডিওগুলোতে সব বোতলটাকে উল্টে আবার সোজাভাবে রাখে। এখন সেটাই আমাকে বলছে ওর করতে হবে। তো জলটা ভরে দেবে হাফ বোতল। তো আমি পারবো জানি না, ও তো সব কি দেখে না দেখে ওগুলোকে আমার উপরে এসে স্ক্রিন করে, কার উপরে স্ক্রিন খাটাবে এখন আমার উপরে করে। দেখ তুই হাসিস না, তুই বল। আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। দেখ তো আর লাগবে না, আর লাগবে না, ভরে যাবে, সব কিছু দেখা আছে। হয়েছে, এবার এবার বসাতে হবে। এমনভাবে বসাতে হবে। খেয়ে নিতে বলতি, খাওয়ার পরে জলটা ভালোই খেতাম আমি। এটা কিভাবে বসাবো? এইটা আরে তাই এমনভাবে ধরে না বসাই, বসাইতে এমন হয়ে যাবে। আমার হাই উঠে গেছে। হয়নি এখন আরো হবে। হয়ে গেছিল, এবারটা ঠিক ছিল। ওকে ওকে না ধরলে হবে, ধরলে। হ্যাঁ এবারটা হয়েছিল। না এবার আর আচ্ছা তো না দাগ করাটা বলছিলাম, দাগ করি। তুমি কেন হাবাতে পারছো? তাহলে কিসের সামনে মারবো? টিভিতে ওই
অনেক ভালো হয়ে গেল, পাচ্ছি না বন্ধুরা। যতবার করতে হবে। একবার হয়েছিল, এবার হয়েছিল। চলো চলো, ঠিক আছে। ঠিক আছে, তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাইকে ভালো থেকো,